হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। তো তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো আমি আমার ইউটিউবার বোন পিঙ্কির বাড়ি থেকে বেরিয়েছি। তো মনটা খারাপ লাগছে, খুব অল্প সময়ের জন্য ওর সঙ্গে দেখা হয়েছে। তো কি করব, যেতে তো হবেই। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি শিয়ালদহ স্টেশনে। ওর বাড়ি থেকে আসতে আমার প্রায় 30 মিনিটের মতো লেগেছে। তো আমাদের কিন্তু বন্ধুরা যাওয়ার রিজার্ভেশন নেই, ইচ্ছে করেই করিনি, কারণ আজ যে আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে সেটা আমি শিওর ছিলাম না। তো এত টাকা দিয়ে তৎকাল টিকিট কাটাবো গতকাল, তো আজ যদি বাই চান্স না যেতে পারি তাহলে টাকাটা শুধু শুধু জলে যাবে। তাই আমি টিকিটটা কাটাইনি। ও অনেকবার বলেছিল, আমার দাদাও বলেছিল টিকিট কেটে দেওয়ার কথা, কিন্তু আমি বারণ করেছি। তো এখন আমাদের যেহেতু কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই বাধ্য হয়ে জেনারেল কামরাতেই টিকিট কেটে যেতে হবে। বন্ধুরা দেখো, স্টেশনের ভেতরে কি সুন্দর ঝর্ণা বানানো রয়েছে, আর রয়েছে একটা খুব সুন্দর অ্যাকোরিয়াম। তো আগেরবার যখন এসেছিলাম তখন এটা ছিল কি না জানি না, কিন্তু আমাদের চোখে পড়েনি। তো আজ হঠাৎ চোখে পড়লো, বেশ ভালো লাগছে দেখতে, তাই আমি তোমাদেরও দেখালাম বন্ধুরা। তো টিকিট কাটা হয়ে গেছে বন্ধুরা, লাইন ধরে এই জীবনের প্রথম আমি টিকিট কাটলাম। অ্যাকচুয়ালি বন্ধুরা, ছোটোবেলা থেকেই না কোনো দিনও নিজের কাজটা নিজের করতে হয়নি। দাদারা এতটাই খুঁটির মতো আমার পাশে ছিল, আমি কোনো কিছুই বুঝতে পারিনি, অভাব বুঝতে পারিনি, কষ্ট বুঝতে পারিনি, সুখ ছাড়া কিছুই পাইনি। তো এখন বিয়ের পর চাইছি নিজের কাজটা নিজেই করে একটু সেলফ ডিপেন্ডেন্ট হতে। আমার বর যেহেতু আমাকে নিয়ে আসতে পারেনি, তো আমি যদি আজ একা আসতে পারতাম তাহলে আমার দাদাকে এত কষ্ট করে আমার সঙ্গে আসতে হতো না। দাদা মানে যাকে আমি ভাই বলে ডাকি, ভাই আমার সঙ্গে এসছে, আর ওদিকে সেজদা গিয়েছে আমার মায়ের কাছে। বৌদি রয়েছে, ছোট ছোট বাচ্চা দুটোকে নিয়ে একা একা ওদের স্কুল, টিউশন, গান, নাচ, আর্ট সব কিছু একা একা ওদেরকে নিয়ে যেতে হচ্ছে। কত ঝামেলা বলো তো আমার জন্য। তো তাই চাইছি এখন থেকে একা যে করেই হোক আসবো। তো বন্ধুরা, অনেকক্ষণ আমরা বসেছিলাম, প্রায় 3 ঘন্টার মতো। এখন ট্রেন আসার টাইম হয়ে এসছে। তো জেনারেল কামরায় জার্নি করলে যে কি করতে হয়, কিভাবে উঠতে হয়, আমার কোনো কিছুই জানা ছিল না। তো হঠাৎ করে দেখি সবাই লাইন করে দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম কি ব্যাপার, টিকিট কেটেছি আবার এখানে কিসের লাইন ধরতে হবে? মানে জেনারেল কামরায় উঠে জায়গাতে বসার জন্য নাকি এভাবে লাইন ধরে দাঁড়াতে হয়। তো আমি বন্ধুরা জানতাম না, জীবনে এসি কামরাতেই বেশি চড়েছি। তো এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। লাইনে দাঁড়িয়ে রয়েছি, আমার পিছনে ভাই রয়েছে। তো কত লম্বা লাইন সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি বন্ধুরা। অনেক কষ্টে বন্ধুরা উঠে দুটো বসার জায়গা নিয়েছি। তো ওঠার সময় কারোর ধাক্কা লেগে আমার মাথায় হয়তো কারো ব্যাগ টেগ লেগেছে, কয়েকটা চুল ছিঁড়ে গেছে বন্ধুরা। আর আমার দাদার হাতে যে খাবারের ব্যাগটা ছিল, পিঙ্কি যে খাবারটা দিয়ে দিয়েছে, ওখান থেকে জলের বোতলটা একটুর জন্য ছিটকে পড়ে যেত, আর ব্যাগের যে ধরার যে হ্যান্ডেলটা থাকে ওটা ছিঁড়ে গেছে। তো জীবনের চরম অভিজ্ঞতাটা আজ হলো। অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, অনেক কষ্টে খাবারটা খেয়েছি। 11:30টার সময় ট্রেন ছেড়েছে, 12টার দিকে বোধহয় খেয়েছি। তো এখন 1টা বাজে। ট্রেনে দেখো সমস্ত যাত্রী এভাবে ঘুমোচ্ছে, যে যেভাবে পারে। তো আমি আর ভাই এক ফোঁটাও ঘুমোতে পারছি না, ঘুমে একদম চোখ বন্ধ হয়ে আসছে দেখেছো, কিন্তু ঘুমানোর মতো সাহস পাচ্ছি না। চোখ দুটো আপনা থেকেই বন্ধ হয়ে আসছে বন্ধুরা। আর যখনই চোখ বন্ধ হয়ে আসছে হঠাৎ চমকে উঠে দেখি ব্যাগ ট্যাগগুলো ঠিক আছে তো, জুতোগুলো রয়েছে তো। এই যে দেখো, সবাই এভাবে ব্যাগগুলো ওপরে রেখেছে এক সাইডে, আর আমাদের ব্যাগগুলো নিচে রেখেছি সিটের নিচে। তো ওটাই বারবার একটু দেখছি, কারণ তোমরা তো যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা জানো আমার সেজদার ল্যাপটপ, মোবাইল সহ আমার সোনা বাবা সোনা বাবির বই, মানে সব কিছুই চুরি হয়ে গেছিলো এসি কামরা থেকে। আর এখন যাচ্ছি জেনারেল কামরা, যেখানে আনকাউন্টেবল লোক রয়েছে, কে কেমন ওপর থেকে তো বোঝা যায় না। আর তাছাড়া পাশের কামরাতে বন্ধুরা খুব হইচই হচ্ছে, তাই আরও বেশি ভয় হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে, সারা রাত এক ফোঁটাও ঘুমোইনি। আর বন্ধুরা, বাইরের দিকে তাকিয়ে দেখো প্রচণ্ড কুয়াশা পড়ছে, চারদিক সাদা হয়ে আছে। আর তাই জন্য ট্রেনটা এত স্লোতে চলছে, কখন যে আমরা পৌঁছবো তার কোনো ঠিকঠাক নেই। তো সকালবেলায় মালদা পৌঁছানোর কথা ছিল 5টা 20-তে, সেখানে মালদাতে আমরা এসেছি তখন বোধহয় 6:30টা বাজে। কাজে আমরা আলিপুরদুয়ারে যে কখন পৌঁছাবো সেটা এখনই বলা যাচ্ছে না। তো
তো দেখো এখন বাজে 8:30-9টা বাজে, তবুও দেখো কুয়াশা একটুও কমেনি। তো ট্রেনটা এখন একটু একটু স্পিডটা বাড়াচ্ছে, কারণ কুয়াশার পরিমাণটা আগের থেকে অনেকটাই কমেছে। আর আমরা বন্ধুরা আস্তে আস্তে বড় বড় অট্টালিকা ছেড়ে সবুজের দিকে এগুচ্ছি। সামনে পাবো বড় বড় চা বাগান। তো রাতে তো বন্ধুরা এক ফোঁটাও ঘুমানো হয়নি, একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে। আমরা যে কামরায় ছিলাম তার পাশে যে ট্রেনের কামরাটা ছিল, ওখানে কিছু ছেলে ফেলে ড্রিঙ্ক করে এত নাচানাচি, এত চিৎকার চেঁচামেচি করছিল বন্ধুরা, মানে কিছুতেই থাকা যাচ্ছিল না। আর আমার তো রীতিমতো ভয় হচ্ছিল, কারণ ট্রেনের মধ্যে সব অজানা অচেনা, কখন কি বিপদ ঘটে। জেনারেল কামরায় এই প্রথম আসার এই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা আমি কোনোদিনও ভুলবো না বন্ধুরা। প্রতি মুহূর্তে ভয় হচ্ছিল, কারণ আমার বর আমার দাদা দুজনই রিজার্ভেশন করে দিতে চেয়েছিল তৎকালে, আর আমি জোর করে ওদেরকে করতে দিইনি। যদি একটা কোনো বিপদ ঘটে তাহলে আমি ওদেরকে কি জবাব দেব। তাই জন্য বন্ধুরা সারা রাত আর ভয়ে দু চোখের পাতা এক করিনি। আর আমার দাদা তো যাওয়ার সময়ও ঘুমোয়নি, কারণ আমরা যে যাওয়ার সময় জার্নিটা করেছি ওটাও খুব একটা হ্যাপি জার্নি হয়নি, কারণ ওখানেও ওপরের সিটে বসে ড্রিঙ্ক করছিল দুজন। তাই দেখে আমার দাদা ভয় পাচ্ছিল। আমি যেহেতু মেয়ে মানুষ একাই ছিলাম ওই জায়গাটাতে, তাই ও না ভয়ে ঘুমোয়নি। তো বন্ধুরা আস্তে আস্তে দেখো আমরা চা বাগানে ঢুকে পড়েছি, আমাদের ডুয়ার্সের ঘোরার জায়গা। চা বাগান দেখতে অনেকেই আসে, তোমরা জানো মধুপুর চা বাগান, আরও বিভিন্ন চা বাগান রয়েছে, এই মুহূর্তে নাম মনে পড়ছে না। তো চা বাগানের মাঝখানে মাঝখানে এরকম ছোট ছোট নদীগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। আর আমি সবসময়ই বন্ধুরা ট্রেনে জার্নি করলে এই জায়গাগুলোতে আমি জানলার পাশে বসার চেষ্টা করি আর চারপাশের সৌন্দর্য উপভোগ করি। তো এখন বন্ধুরা আমরা তিস্তা নদী পার হচ্ছি। হঠাৎ করে আমার চোখটা একটু বন্ধ হয়ে আসছিলো, তখন ভাই বলল, মনা দেখ তিস্তা নদীর ব্রিজ নিবি না তুই ভিডিওতে? তো সঙ্গে সঙ্গে বন্ধুরা আমি ফোনটা অন করে দেখো ভিডিওটা নিয়ে নিলাম। আর ব্রিজটা দেখতে ভীষণই ভালো লাগে। আমি ছোটোবেলায় না এখানে পিকনিক করতে এসেছিলাম। আমি যখন ক্লাস 11-এ পড়ি বোধহয়, তখন স্কুল থেকে নিয়ে এসেছিলো। এখানে তিস্তা নদীর ব্রিজের নিচেই কোথাও আমাদের রান্নাবান্না হয়েছিল। এই নদীর চরেই বন্ধুরা স্কুলের সব বন্ধুরা মিলে দৌড়ঝাঁপ করেছি, নদীর জলে নেমেছি। সঙ্গে আমাদের রীতা ম্যাডাম গিয়েছিলেন, কারণ আমরা তো তখন অনেক ছোট ছিলাম, যদি পা পিছলে পড়ে যাই। আর এখান থেকে আমাদের চালসা বেড়াতে নিয়ে গেছিলো, বাস এইটুকুই আমার মনে আছে। তো বন্ধুরা ব্রিজটা দেখো শেষ আর হচ্ছে না, সেই কখন থেকে দেখে যাচ্ছি। গতকাল বন্ধুরা আমাদের হাওড়া ব্রিজ দেখতে যাওয়ার কথা ছিল, তো পিঙ্কির বাড়ি থেকে চলে এসেছি তাড়াতাড়ি, যেহেতু আমাদের টিকিট কাটা হয়নি। তো টিকিট কাটার পর আমরা প্রায় 3 ঘন্টা বসেছিলাম। তো টিকিট কাটার ব্যাপার না থাকলে আমরা হাওড়া ব্রিজটা দেখে আসতে পারতাম, কিন্তু যেহেতু টিকিট কাটতে অনেকটাই টাইম লাগবে, তাই আর আমরা বাইরে যাইনি। তো বন্ধুরা তোমরা কিছু গর্তের মতো দেখতে পারছো নদীর পাড়ে, এই যে দেখো মনে হচ্ছে কোনো পশুর পায়ের ছাপ, কারণ অনেক দূর থেকে তো তাই। এই গর্তগুলোতে বন্ধুরা অ্যাকচুয়ালি তরমুজ গাছ লাগানো হয়েছে। তোমরা জানো নদীর চরে বালি জমিতে তরমুজ চাষ করা হয়। তো আমাদের এখানে তিস্তা নদীর চরে, তোরসা নদীর চরে প্রচুর তরমুজ চাষ করা হয়, আর এখানকার তরমুজ বিভিন্ন জায়গায় পাঠানো হয়। কোথাও বন্ধুরা তরমুজের গাছগুলো সবে 2 পাতা সহ গজিয়ে উঠেছে, আবার কোথাও কৃষকরা বীজ পুঁতে দিচ্ছে, তাই গর্ত গর্ত মনে হচ্ছে, মানে গাছগুলো এখনও বড় হয়নি। তো তরমুজ ক্ষেত শেষ, এখন হঠাৎ করে একটা ভুট্টা ক্ষেত চোখে পড়লো, অনেক বড় ক্ষেতটা। তো বন্ধুরা এভাবে সব দেখতে দেখতেই আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে নামবো না বন্ধুরা, আমি যাব আমার মায়ের কাছে, আলিপুরদুয়ারে নামবো। কারণ বন্ধুরা শরীরটা এতটাই খারাপ লাগছে, সারা রাত ঘুমোইনি। আমার শ্বশুরবাড়িতে গিয়ে এখন 1 গ্লাস জল ভরে খাওয়ার ক্ষমতা নেই, আমি কোনো কাজকর্ম করতে পারবো না। একটা রাত অন্তত মায়ের সঙ্গে একটু রেস্ট করে আসছি। তা আমরা বন্ধুরা ট্রেন থেকে নেমে পড়েছি আর বাড়ি যাওয়ার গাড়িতেও উঠে পড়েছি। আজ মনে হচ্ছে বন্ধুরা রাস্তাটা কিছুতেই ফুরোচ্ছে না। এমনিতে আমার ট্রেন জার্নি করতে ভীষণই ভালো লাগে, কিন্তু আজকের জার্নিটা যেহেতু আমাদের ভীষণই আনহ্যাপি ছিল, তাই মনে হচ্ছিল কখন ট্রেন থেকে নামবো, কখন ট্রেন থেকে নামবো। আর আমরা বাড়িতে যাচ্ছি, বাড়িতে আবার শেষদা ওয়েট করে আছে। এই যে দেখো বাড়ি চলে এসেছি, ওর স্কুটি উঠোনে দাঁড় করানো, মা পুজো দিচ্ছে, দূরে পুজোর বাসন মাজছে দেখতে পারছো। আর এই যে শেষদা ল্যাপটপটা ছিল সঙ্গে, তো নিয়ে বেরিয়ে পড়ছে।
ও এই 3 দিন ছিল মায়ের সঙ্গে। বন্ধুরা, সেজদা চলে যাওয়ার পর গরম জল দিয়ে ভালো করে স্নান টান করে খেয়ে দিয়ে যা ঘুমিয়েছি না বন্ধুরা, আমার চোখ দেখেই বুঝতে পারছো রাতের বেলা তো একটুকু ঘুম হয়নি। আর আমার জীবনের প্রথম অভিজ্ঞতা এভাবে জেনারেল কামরায় উঠে আসা। তো একটা ভয়ও ছিল, ব্যাগ ট্যাগগুলো ছিল। তো ভাই বোন দুজনের মধ্যে কারোরই ঘুম হয়নি, যদিও আমাদের পাশে যারা ছিল ওরা খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। আর পাশের কামরায় না খুব হই হুল্লোড় হচ্ছিল, খুব চিৎকার চেঁচামেচি, ড্রিঙ্কও করেছিল, যার জন্য না আমরা ভয়ে ঘুমোতে পারিনি। তো তাই জন্যই দেখো ঘুমিয়ে একদম চোখ ফুলে গেছে আমার। তাই জন্য দেখো বন্ধুরা, সেই কখন ঘুমিয়েছি। এখন রাতের খাবার খাওয়ার জন্য মা ডেকেছে, মা ডাকেনি, মা আমাকে ফোন করেছে। কারণ আমি তো আমার ঘরে, আর মা যখন ফোন করেছে না, আমি ভেবেছিলাম যে আমি শ্বশুর বাড়িতে রয়েছি। চোখ খুলে চারপাশে তাকিয়ে দেখি, আরে স্বপ্নে দেখছি না তো, এটা তো আমি আমার ঘরে। তো বন্ধুরা, আমি কিছু বিশেষ কারণে এখানে এসেছি, এক রাতের জন্যই এসেছি। আজকের রাতটা থেকেই কাল চলে যাব, কারণ এবার আমার ননাস আসতে পারেনি। তো শাশুড়ি মায়ের দ্বারা রান্নাবান্না করা খুবই কষ্টের। তো উনি পারমিশন দিয়েছে বলেই আমি এসেছি, তা না হলে হয়তো আসতে পারতাম না। তো কালই চলে যাব। তো কেন এসেছি সেই কারণগুলো তোমাদেরকে কালকের ভিডিওয়ে শেয়ার করব। আজ বন্ধুরা অনেক রাত হয়ে গেছে। এক রাতের অঘুমা মানে 7 রাতেও সেই ঘুম গিয়ে কভার হয় না, সেটা মায়ের কাছ থেকেই শুনে আসছি ছোটোবেলা থেকে। আর আজ প্রমাণও পেয়ে গেলাম, এক রাত ঘুমোইনি, এই যে এতক্ষণ ধরে ঘুমিয়েছি, তবুও মনে হচ্ছে না খেয়ে ঘুমিয়ে থাকি। কিন্তু যেহেতু সারাদিন ঠিকঠাক খাওয়া হয়নি, সন্ধ্যেবেলায় খেয়েছি, মা তো আর না খাইয়ে রাখবে না, তাই একটু কিছু খেয়ে আবার ঘুমিয়ে পড়বো বন্ধুরা। তো কাল আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে কথা হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। নতুন বন্ধুরা প্লিজ আমার পরিবারের সদস্য হয়ে যেও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য বন্ধুরা টাটা, বাই বাই, গুড নাইট, সুইট ড্রিম।